আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা জলপাইয়ের আচার। দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি 2টি টুকরা, দিয়ে দিচ্ছি তেজপাতা 3টি। ভালোভাবে ফ্রাই করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পাকা জলপাই। আমি এই পাকা জলপাইগুলোকে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তারপর অনবরত কষিয়ে কষিয়ে এই জলপাইগুলোকে রান্না করছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ, স্পেশাল আচারের মশলা 2 টেবিল চামচ, দিচ্ছি গুড় 500 গ্রাম। আমি অনবরত কষিয়ে কষিয়ে এই আচারটাকে রান্না করব। দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তারপর আমি এই আচারটাকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিব। হয়ে গেছে খুবই মজাদার জলপাই আচার।